হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের সামনে সিনিলিঙ্ক ব্র্যান্ডের XY-C50L অ্যাম্প্লিফায়ারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট করতে যাচ্ছি। তো চলুন আনবক্স করে দেখা যাক অ্যাম্প্লিফায়ারটির সাথে কি কি থাকছে। অ্যাম্প্লিফায়ারটি এরকম একটা প্যাকেটে ইনটেক অবস্থায় থাকে। প্যাকেটটি খুললে আমরা দেখতে পাবো অ্যাম্প্লিফায়ারের যে মেইন সার্কিট বোর্ড সেটি আলাদা একটা প্যাকেটে ইনটেক অবস্থায় থাকে এবং আরেকটা প্যাকেটে অ্যাম্প্লিফায়ারটির ইনক্লোজার এবং স্ক্রু টার্মিনালগুলো থাকে এবং একটি ডিসি কানেক্টর ও ছোট্ট একটি হিটসিঙ্ক থাকছে অ্যাম্প্লিফায়ারটির সাথেই। আমার মনে হয়েছে অ্যাম্প্লিফায়ারটির হিটসিঙ্কটা অনেক ছোট এবং পাতলা, এটা ভালোভাবে হিটটা রিডিউস করতে পারবে না। আমি পরবর্তীতে ভালো একটি হিটসিঙ্ক লাগিয়ে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্প্লিফায়ারটির বোর্ডের সামনের দিকে একটা ভলিউম কন্ট্রোল, তার পাশে 3.5 mm অক্স ইনপুটের জন্য পোর্ট দেওয়া আছে এবং ইউএসবি দেওয়া আছে এবং পেছনের দিকে স্পিকার কানেক্ট করার জন্য টার্মিনাল এবং অডিও আউটপুটের জন্য 3.5 mm জ্যাক এবং ডিসি কানেক্ট করার জন্য পোর্ট দেওয়া আছে। তো এই দেখতে পাচ্ছেন অ্যাম্প্লিফায়ারটির এনক্লোজারের উপরের এবং নিচের অংশটা আসলে প্লাস্টিক এবং উপরের পার্টটা কপারের এবং দেখতে পাচ্ছেন অ্যাম্প্লিফায়ারের এনক্লোজার কানেক্ট করার জন্য ছোট ছোট কপার পিলার এবং স্ক্রু দেওয়া আছে। অ্যাম্প্লিফায়ার বোর্ডটা আসলে অনেক ছোট, বাট ছোট হলেও এটি অনেক পাওয়ারফুল। অ্যাম্প্লিফায়ারটিতে AP3050D আইসি ইউজ করা হয়েছে। এই আইসিটি 50+50 স্টেরিও আউটপুট দিয়ে থাকে, দেখতে পাচ্ছেন আইসিটি, এবং ব্লুটুথ 5.0 একটি ব্লুটুথ মডিউল ইউজ করা হয়েছে এবং আপনাদের দেখতে পাচ্ছেন অ্যাম্প্লিফায়ারটির সকল পোর্টস। অ্যাম্প্লিফায়ারটির আরেকটা ভালো দিক হচ্ছে অ্যাম্প্লিফায়ারটি অ্যাপ দ্বারা কন্ট্রোল করা যায়। অ্যাপ দ্বারা আপনি অক্স মোড, বিটি মোড, ইউএসবি মোড এর পাশাপাশি ইকুয়ালাইজারের মাধ্যমে আপনারা সাউন্ড চেঞ্জ করতে পারবেন। তো অ্যাম্প্লিফায়ারটির এনক্লোজার সেট করে দেখা যাক অ্যাম্প্লিফায়ারটি আসলে কেমন দেখা যায়। তো অ্যাম্প্লিফায়ারটা আমি টেস্ট করে দেখেছি। অ্যাম্প্লিফায়ারটিতে যদি আপনারা 24 ভোল্ট পাওয়ার সাপ্লাই ইউজ করেন 4 ohms স্পিকারের সাথে, তাহলে অ্যাম্প্লিফায়ারটি অনেক হিট জেনারেট করে। আপনার স্পিকারগুলো যদি 4 ohms-এর হয়ে থাকে তাহলে আপনারা 19 ভোল্ট বা 20 ভোল্টের উপর পাওয়ার সাপ্লাই ইউজ করবেন না, সেক্ষেত্রে আসলে অ্যাম্প্লিফায়ারটি বেশি দিন লাস্টিং করবে না। তারপর আপনারা যদি হিটসিঙ্কটা চেঞ্জ করতে পারেন তাহলে অ্যাম্প্লিফায়ারটি সেফভাবে চলবে। অ্যাম্প্লিফায়ারটির হিটসিঙ্ক যদি চেঞ্জ করতে চান তাহলে খেয়াল রাখবেন হিটসিঙ্কের সাথে যেন অ্যাম্প্লিফায়ারটির কোনো এসএমডি পার্টস শর্ট না হয়ে যায়। হিটসিঙ্কের কারণে এসএমডি পার্টসগুলো শর্ট হয়ে গেলে আসলে অ্যাম্প্লিফায়ারটি নষ্ট হয়ে যাবে। এছাড়াও হিটসিঙ্কটা চেঞ্জ করার সময় খেয়াল রাখবেন হিটসিঙ্ক ও আইসির মাঝামাঝি থার্মাল পেস্ট ইউজ করার চেষ্টা করবেন। থার্মাল পেস্টের কারণে আসলে হিটটা ভালোভাবে ট্রান্সফার হতে পারবে। আমি আপাতত এই হিটসিঙ্কটা ইউজ করছি, পরবর্তীতে আমি হিটসিঙ্কটা চেঞ্জ করে ভিডিওর মধ্যে ছবি অ্যাড করে দেব, আপনারা দেখে এভাবে হিটসিঙ্কটা চেঞ্জ করতে পারবেন। আমি সাউন্ড টেস্টের জন্য আমার 8 ইঞ্চি 5 কোরের অরিজিনাল উফার ইউজ করব। উফারগুলো আসলে এক একটা 90 ওয়াটের হয়ে থাকে। আমার কাছে আসলে ছোট কোনো স্পিকার নেই, আমি 90 ওয়াটের স্পিকার ইউজ করব সাউন্ড টেস্ট করার জন্য। অ্যাম্প্লিফায়ারটি মোটামুটি এনক্লোজারে ফিট করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অ্যাম্প্লিফায়ারটি এনক্লোজারে সেট করা হয়ে গেছে। সেট করার পর আসলে দেখতে অনেক সুন্দর লাগছে। অ্যাম্প্লিফায়ারটি সাইজে আসলে অনেক ছোট, বাট অনেক পাওয়ার ডেলিভারি দিতে পারে অ্যাম্প্লিফায়ারটি আমি যখন অর্ডার করি তখন এর দাম ছিল 490 টাকা, ফ্রি শিপিং ছিল তখন, এর কারণে টোটাল আমার 490 টাকাই লেগেছে। আমি আসলে 5.0 একটা ব্লুটুথ মডিউল খুঁজছিলাম, বাট দারাজে ঘাটাঘাটি করতে গিয়ে আমি অ্যাম্প্লিফায়ারটি দেখতে পাই। পরে অ্যাম্প্লিফায়ারটি অর্ডার করে দিই ব্লুটুথ মডিউল হিসেবে ইউজ করার জন্য।
অ্যাম্প্লিফায়ারটির সবথেকে ভালো দিক হচ্ছে এই অ্যাম্প্লিফায়ারটি ব্লুটুথের মাধ্যমে অডিও রিসিভ করে, সেই অডিও আবার অ্যাম্প্লিফায়ারটিতে থাকা পেছনের পোর্টের মাধ্যমে আউটপুট করে থাকে বড় অ্যাম্প্লিফায়ারের জন্য। দেখতে পাচ্ছেন আমি হিটসিঙ্কটা চেঞ্জ করে নিয়েছি। হিটসিঙ্ক ও এনক্লোজারের মাঝামাঝি জায়গাতে আমি থার্মাল পেস্ট ইউজ করেছি, কারণ হিটসিঙ্কের উপরের পার্টটা কপারের, হিটসিঙ্কের সাথে উপরের কপারের পার্টটা কানেক্ট থাকায় উপরের পার্টটা হিটসিঙ্ক হিসেবে কাজ করবে। চলুন এবার সাউন্ড টেস্ট দেখে আসি।